চলতেছে। পাহাড়টা সহকারে ঘুরে ফেরা খাবারিতে করতে হবে। সিঁড়িটা দাঁড়িয়ে 3000 ফুট উঁচা, আপনি কেমনে উঠবেন মিয়া? ধরিয়া ধরিয়া উঠেন। 3000 ফুট উঁচে জীবনে উঠছেন? 3000 ফুট উপরে। তিন 3000 ফুট উপরে আমাকে আদেশা উঠতে আছে। কত বড় সাহস নিয়ে রিস্ক নিয়ে আইছে। বলছে তো লেলি এটাতে মাটির ব্রিজ। মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস। ভাই রে ভাই, 4000 কম না, কি এর 3000। অনেক ওইটা কই যান, কিছু না। অসাধারণ বাতাস। সাগরের ভিউ। কি গাছ? বাপরে বাপ, এই গাছটা কত বড় হয়েছে। কদম গাছ। বর্ষার জন্য সেই কদম ফুল ফলে এখানে। এ অনেক বড় হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে। না না, চলে আইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। গাছগুলো সেই হইতেছে। এই তেঁতুল খাইবা না আজি সাহেব? তেঁতুল খাইবা নি? একটু খাও, আমি তোমার এটা উঠাই।
তোমার চিনি লাগবে না আজকে বুঝছো আলু সাহেব চিনি লাগবে না ও দোলনা উঠে গেল এবাসে এবাসে ওইদিকে রাস্তা আছে দোলনা হ্যাঁ সাগরটা সব এখান থেকে সাগর লইছি এখান থেকে বেরোনো এখান থেকে বেরোনো এখান থেকে এবার বেরোনো মানুষ না ওঠে ওইটা আবার বন্ধ করছে কা এখানে ইয়াতে উঠতে হবে বন্ধ না ভাই এখান থেকে জঙ্গল হ্যাঁ কি আন্দি গন্দি ওই একটা ওখানে যাবেন না এটা আরো আছে লোকটা ক্যামেরার দিকে রাখে পা করত দিতে পারবেন পাড়া করত দিতে পারবেন দিঘার নাই কিছু দিঘা লাগবে না ভিডিও ক্লোজ করো দিকে যাবেন না মোবাইল দুইটা আমার এখানে ভিডিওটা স্টপ Ay, ay, ay. Upa তোমরা Ay, sakit ভাই ওটা কোথাও আর হেনে যাবো না এখন যেতে না কাম তো এদিকে সাগর এই দেখা এদিকে সাগর ওই যে দেখেন আমাকে গাড়ি ওই প্রাইভেট কাজে পাশে এই যে আমার গাড়ি এই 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 जी करेगा जी करेगा जी करेगा जी करेगा जी करेगा না নাচি নাচি নিচে নামে না আমিও নাচি নাচি নিচে নামি আর বিড়ি করি বাবা ঠিক আছে এগুলো খালি চাষবাস করে না কেন এমনি খালি
ভালোবাসো না বাসো না বেশি করে তোর নগদ কি আছে? কত আমরা 300 আছে না? তুই ঘুরে